আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এওন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2023 সালের নতুন মডেল এবং নতুন প্রোডাক্ট একটি সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আবিদ ইলেকট্রনিক্স শপ 421 বাগানবাই রোড, ট্যানারি পুকুর পার, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীচর, ঢাকা 1211। মোবাইল নম্বর 01477198584, 0177333111764। এই নম্বরে কল করে অনলাইন করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আরও দুটো নাম্বার আছে, দেখেন পাশে আরও দুটো নাম্বার আছে। প্রতিটি নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে নাম্বার দুটো আপনি কল করবেন, বিস্তারিত জানতে পারবেন। আরও দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এবং 2023 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের এবং নতুন প্রোডাক্ট, একদম 2023 সালের অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এবং সবার মুখে মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। সেই ব্র্যান্ড বাজারে নিয়ে এলো একটি অসাধারণ কালারের এবং অসাধারণ ডিজাইনের একটি 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন দর্শক, খুবই সুন্দর একটি কালার এবং কি দেখেন আপনার মার্বেল কোটিং, মানে সিটা মার্বেল কোটিং করে, দেখেন ব্ল্যাক রেবেলের মার্বেল কোটিং করে একটি সিলিং ফ্যান। এই বাজারে প্রথম মার্বেল কোটিং করে। দেখেন দেখেন খুবই সুন্দর একদম। এই দেখেন একদম লেটেস্ট মডেলের, দেখেন একদম লেটেস্ট মডেল এবং 2023 সালের নতুন প্রোডাক্ট এবং নতুন একদম প্রতিটি জায়গায় একদম বডিতে একদম খোদাইকৃতভাবে লেখা আছে মেড ইন পাকিস্তান এবং 2023 সাল একদম খোদাইকৃতভাবে লেখা আছে। দেখেন খুবই সুন্দর এবং আপনার হেভি ডিউটি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটি পাকিস্তানি 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, খুবই সুন্দর। দর্শক, এই কালারটা কিন্তু আপনার কোনো সময় ডিসকালার হবে না এবং নষ্ট হবে না। আর দেখুন পাখাটা কিন্তু দর্শক অনেক চওড়া একটা পাখা, দেখুন অনেক চওড়া পাখা এবং পাখাটা কিন্তু আপনার দর্শক 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং হবে না, মরিচা পাবে না। এবং সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু দর্শক আপনার মোটরটা কিন্তু আপনার 100% মানে তামার তৈরি, মানে কপারের তৈরি, 100% কপার, একদম গ্যারান্টি, একদম লেখা আছে। দেখেন কপার গ্যারান্টি, 100% কপার গ্যারান্টি। এবং এটার ভিতরে দর্শক দুটো কালার হয় দর্শক, যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন। এই যে একটা আপনার আছে মার্বেল সিরামিক কোটিং আর একটা আছে আপনার লেগে গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা। দেখেন দুটা কালার আছে, দুটা কালার, একটা কালার এবং কি একটা কালার, দুটা কালার আছে, যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। এবং সবচেয়ে বড় কথা যেটা বললাম দর্শক, সেটা হলো কি আমরা এটা কিন্তু আপনার ডাবল ব্যারিংয়ে তৈরি। ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি কিন্তু আপনার সিঙ্গেল ব্যারিংয়ে তৈরি, এটা কিন্তু আপনার ডাবল ব্যারিংয়ে তৈরি এবং 100% কপার, মানে 100% তামার তৈরি মোটর। এবং বাতাস, অনেক বাতাস হবে দর্শক, যাদের ঝড় বলতে গেলে ঝড়ের মতো বাতাস হবে, যাদের দর্শক বেশি বাতাসের প্রয়োজন। সামনে গরম দর্শক, আমাদের এখন গরমের সময়, এখন গরমে কিন্তু অনেক বাতাসের প্রয়োজন। যাদের বেশি বাতাসের প্রয়োজন এবং কি দীর্ঘমেয়াদী টেকসইয়ের প্রয়োজন, তারা দর্শক বেশি বাতাসের প্রয়োজন, তারা অবশ্যই এই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং কোম্পানির তরফ থেকে আপনার ওয়ারেন্টি কার্ড সহকারে, একদম ওয়ারেন্টি কার্ড, দেখেন কোম্পানির তরফ থেকে এই প্রথম বাজারে একদম পাকিস্তানি সিলিং ফ্যান ওয়ারেন্টি কার্ড সহকারে, একদম ওয়ারেন্টি কার্ড সহকারে পাবেন। একদম যে কোনো সমস্যা আপনার 10 বছর, একদম 10 বছরে ওয়ারেন্টি কার্ড সহকারে, যে কোনো সমস্যা 10 বছরের ভিতরে যে কোনো সমস্যা একদম ফ্রি সার্ভিসিং 10 বছর। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2023 সালের নতুন মডেল এবং নতুন একটি প্রোডাক্ট। দর্শক, আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শকের প্রাইসটা রাখবো অনলি 8,500 টাকা, মাত্র 8,500 টাকা পাইবেন অরিজিনাল পাকিস্তানি
পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান মাত্র 8,500 টাকায়। দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার বাইরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার এই পাঠানোর সিস্টেম হলে প্রথমে আপনি 1020 টাকা আমার বিকাশ নাম্বারে অ্যাডভান্স করবেন, বাদ ভাই টাকা আপনি হাতে পেয়ে মাল বুঝে পেয়ে তারপরে আপনার কুরিয়ারে টাকাটা দিতে পারবেন না। কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে 1020 টাকা আগে দিবেন, বাদ ভাই টাকা আপনি বাসায় মাল যাওয়ার পরে দিবেন। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেব, আবিদ ইলেকট্রনিক্স শপ, আবিদ ইলেকট্রনিক্স শপ 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01777198584, 01773311764। দর্শক এই নাম্বারে কল করে অনলাইন করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।